He has changed a lot since he moved to Dhaka. Since he was ill, he could not attend the class. এই দুইটি সেন্টেন্সে সিন্সের ব্যবহার একই রকম নয়। এইচএসসি কানেক্টরসের সবচেয়ে বেশি কনফিউশন থাকে সিন্স নিয়ে। আজকের ভিডিওতে সিন্স নিয়ে দুটি ম্যাজিক রুল শেয়ার করবো, যা জানলে এইচএসসি কানেক্টরসে আর কোনো প্রবলেম থাকবে না। কানেক্টরসে যখন কোনো গ্যাপের পরে ক্লোজের রিজন বা কারণ বোঝানো হয়, তখন আমরা সিন্স ইউজ করতে পারি। আর এখানে সিন্সের অর্থ হচ্ছে যেহেতু বা কারণে। ফর এক্সাম্পল, সিন্স দ্য ওয়েদার ওয়াজ ব্যাড উই স্টেড অ্যাট হোম। এখানে দুটি ক্লোজ রয়েছে সেন্টেন্সে। সিন্স দ্য ওয়েদার ওয়াজ ব্যাড একটি ক্লোজ এবং উই স্টেড অ্যাট হোম আরেকটি ক্লোজ। দুটি ক্লোজের মধ্যে প্রথম ক্লোজটিকে বোঝানো হচ্ছে কারণ, যেহেতু আবহাওয়া খারাপ ছিল। আর সিন্স আমরা এখানে নিয়েছি যেহেতু অর্থে। আর উই স্টেড অ্যাট হোম এটা হচ্ছে রেজাল্ট। কানেক্টরসে গ্যাপের পরে ক্লোজটি যদি সময়কে নির্দেশ করে, তবে আমরা গ্যাপে সিন্স ইউজ করতে পারি। আর এই সেন্টেন্সে সিন্সের অর্থ হয় তখন থেকে বা সেই সময় থেকে বা যখন থেকে। ফর এক্সাম্পল, ইট ইজ মেনি ইয়ার্স সিন্স উই মেট লাস্ট। এই ক্লোজে উই মেট লাস্ট দ্বারা বোঝানো হচ্ছে সেই সময় যখন আমরা শেষ দেখা করেছিলাম, এবং এই ক্লোজটি একটি সময়কে নির্দেশ করছে। তাই উই মেট লাস্টের আগের গ্যাপে আমরা সিন্স ইউজ করতে পারি। আর এই সেন্টেন্সের অর্থ হয় অনেক বছর হয়ে গিয়েছে যখন আমরা শেষ দেখা করেছিলাম। তার মানে এই শেষ দেখা করার সময়টি সেটি একটি সময়কে নির্দেশ করছে। তার মানে যখন কারণ বোঝানো হয় তখন সিন্সের অর্থ হয় যেহেতু বা কারণে, আর যখন সময়কে নির্দেশ করে তখন সিন্সের অর্থ হয় সেই সময় থেকে। ওকে, থ্যাংক ইউ ফর ওয়াচিং। এবং এইভাবে আরও শিখতে চাইলে পেজটি ফলো করতে পারো।